হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। সামনে ঈদ রয়েছে এবং ঈদকে কেন্দ্র করে যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো আজকে আমি রয়েছি এলজি শোরুমের লোকেশনটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডে, বাওয়াল পয়েন্ট শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে এলজি বাটারফ্লাইয়ের অফিসিয়াল অথরাইজ শোরুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এলজির বর্তমান 2023 সালের রানিং মডেলগুলো এবং এগুলোর ক্যাপাসিটি, প্রাইস, অফার, ওয়ারেন্টি, গ্যারান্টি, এগুলো পারচেস সিস্টেমগুলো নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ফ্রিজ ক্রয়ের ক্ষেত্রে আপনারা অনেকগুলো ইনফরমেশন পাবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা এই ফ্রিজগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে চান, অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফ্রিজগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ক্যাশ এবং ব্যাংক ইএমআই আপনারা পারচেস করতে পারবেন। তো আমার চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন, আমার চ্যানেলে আপলোড করা ভিডিওর আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এলজির অনেকগুলা নন ফ্রস্টেড মডেল রয়েছে। তো আমি একদম ছোট হতে একদম বড় পর্যন্ত আমরা ক্যাপাসিটি অনুযায়ী আমরা ফ্রিজগুলা প্রাইস এবং হচ্ছে ক্যাপাসিটিগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা যে ফ্রিজটি দেখাবো এটা হচ্ছে যে এলজির 240 লিটার ক্যাপাসিটির একটি নন ফ্রস্ট ফ্রিজ। এটার মডেল নাম্বারটা হচ্ছে GLB252BPZY। তো এই ফ্রিজটির বর্তমান এমআরপি প্রাইস হচ্ছে 38,400 টাকা। তো এটা হচ্ছে একদম প্লাটিনাম সিলভার কালারের একটি ফ্রিজ। এটার উপরের অংশটা, এই অংশটাতে হচ্ছে ডিপ, এই পোর্শনটা হচ্ছে ডিপ এবং নর্মাল। এই ফ্রিজটির এই নর্মালের অংশে একটি বক্স পাবেন, যে বক্সটিতে আপনারা মাছ মাংস অল্প কিছুক্ষণের জন্য বা অল্প কিছু দিনের জন্য এখানে সংরক্ষণ করতে পারবেন। এখানেও ডিপ, আপনারা চাইলে এখানেও আপনারা মাছ মাংসগুলো এখানে ফ্রোজেন অবস্থায় সংরক্ষণ করতে পারবেন। ডিপকে আপনারা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে যে নর্মালে আপনারা এখানে কন্ট্রোলার দেয়া আছে, আপনারা দুইটা অংশ আলাদাভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন। প্লাস্টিকগুলো ইউজ করা হয়েছে, এটা হলো ফুড গ্রেড ম্যাটেরিয়ালসের, যেটা আপনার যে কোনো ধরনের খাবার রাখলে খাবারগুলো দুর্গন্ধ হবে না, খাবারগুলো একটার স্বাদ আরেকটার সাথে মিক্সিং হবে না। আর এই ফ্রিজটিতে আপনার স্ট্যাবিলাইজার বিল্ট ইন করা আছে, যেটাতে হচ্ছে যে আপনার একদম লো ভোল্টেজে আপনার এই ফ্রিজটি চলবে। 135 ভোল্টে কোনো প্রবলেম হবে না, 290 ভোল্ট পর্যন্ত ভোল্টেজটাকে সে স্ট্যাবিলাইজ করবে। আর এই ফ্রিজটিতে হচ্ছে কোরিয়ান টেকনোলজি। আর এখানে আপনারা একটা আইস মেকার দেওয়া থাকবে, এই আইস মেকারগুলো আপনারা এখানে বসায় আপনারা আইস তৈরি করতে পারবেন। তাছাড়া এখানে আপনারা ডিম রাখার জন্য কিছু ট্রে দেওয়া থাকবে। এই ফ্রিজটি হচ্ছে যে টোটালি নো ফ্রস্ট ফ্রিজ। অনেকেরই কোশ্চেন থাকে যে আসলে নন ফ্রস্ট ফ্রিজগুলো কি খাবার রাখার জন্য ভালো কিনা। নন ফ্রস্ট ফ্রিজ মানে কারেন্ট চলে গেলে খাবারগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা হলো টোটালি রং। ফ্রস্ট আর নন ফ্রস্ট ফ্রিজ টোটালি দুই ধরনের ফ্রিজ হয়ে থাকে। ফ্রস্ট ফ্রিজগুলোতে হয় কি বাড়তি গ্যাদারিং আইস হয় বডিতে এবং খাবারগুলোর উপরে, যার ফলে হচ্ছে খাবারগুলো লেগে থাকে, একসাথে এঁটে যায় এবং সাইড বডিতে আস্তর জমার ফলে জায়গাটা কমে যায় এবং এটা দীর্ঘদিন আপনি পরিষ্কার না করলে জায়গাটা আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু নন ফ্রস্ট ফ্রিজগুলোর বিশেষত হচ্ছে এটাতে আপনার বরফ পরিষ্কার করার কোনো ঝামেলা নাই, খাবার একটার সাথে আরেকটা লেগে থাকে না এবং সাইড বডিতে কোনো ধরনের আস্তর জমে না বিধায় আপনাকে পরিষ্কার করার কোনো ঝামেলা নাই। এই নন ফ্রস্ট ফ্রিজগুলোতে আপনার যদি ইলেকট্রিসিটি চলে যায়, আপনার এটা হচ্ছে যে 48 ঘন্টা পর্যন্ত আপনার টানা কারেন্ট চলে গেলে খাবারগুলো নষ্ট হবে না, খাবারটা একদম ফ্রেশ থাকবে। আপনারা যারা একটু গ্রামের দিকে এই নন ফ্রস্ট ফ্রিজগুলো ব্যবহার করতে চান, তারা নিঃসন্দেহে এই ফ্রিজগুলো আপনাদের চয়েসের তালিকায় রাখতে পারেন। লং টাইম আপনার ইলেকট্রিসিটি চলে গেলেও এটার খাবার আপনার কোনো গুণগত মান এবং খাবারগুলো নষ্ট হবে না, খাবারগুলো একদম ফ্রেশ থাকবে। এই ফ্রিজটা হচ্ছে 240 লিটার ক্যাপাসিটির। যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে একটা গ্লোবাল ব্র্যান্ড, মাল্টিন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে একটা নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন 240 লিটার ক্যাপাসিটির, তারা এই ফ্রিজটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এটার প্রাইসও রিজনেবল আছে 38,000। এখান থেকে আপনারা ক্যাশ, কিস্তি এবং ব্যাংক ইএমআই ঈদ অফারে কুপন ডিসকাউন্ট পাবেন। তো এই মডেলটির পরে আমরা যে মডেলটি দেখাবো এটা হচ্ছে যে নন ফ্রস্টের মধ্যে আরেকটি মডেল। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনার পলিকার্বনেটের উপর প্রিন্টেড ফুল দেওয়া। যারা এলজির মধ্যে একটু কালারফুল ফ্রিজ চাচ্ছেন তারা এই মডেলটা আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 260 লিটার
এটার মডেল নাম্বারটা হচ্ছে GLG252RPBB। বর্তমান এমআরপি হচ্ছে আপনার 59,250। এটা 260 লিটারের একটি নন ফ্রস্ট এলজি ব্র্যান্ডের ফ্রিজ। এটারও উপরটা হচ্ছে আপনার ডিপ পোর্শন আর নর্মালটা হচ্ছে যে এখানে নিচে। এই ফ্রিজটিতে একটি বিশেষত্ব আছে যে এই ফ্রিজটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে। যারা চাচ্ছেন যে ফ্রিজে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে বা আপনারা চাচ্ছেন যে একটু ইলেকট্রিসিটি সাশ্রয়ী ফ্রিজ চাচ্ছেন, তারা এই মডেলটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এলজি এই ফ্রিজটিতে স্মার্ট ইনভার্টার একটা প্রযুক্তি ইউজ করছে। এই প্রযুক্তিটি ইউজের ফলে এই ফ্রিজটিতে আপনার 36% এনার্জি সেভিং হবে এবং লেস নয়েজ হবে। ঠিক আছে, আপনারা যারা চাচ্ছেন যে একটু বিদ্যুৎ সাশ্রয় বা ইনভার্টারের মধ্যে নন ফ্রস্ট এলজি ব্র্যান্ডের ফ্রিজ, তারা এই কালারটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এই সেম মডেলটার আপনার অন্য আরেকটি কালার হবে সিলভার কালার, সেই মডেলটিও আছে। এই সেম ক্যাপাসিটি 260 লিটারের মধ্যে, আমাদের এখানে ডিসপ্লেতে নাই। আপনারা যারা চাচ্ছেন যে এই মডেলের মধ্যে ডিফারেন্ট কালার চাচ্ছেন, তাদেরকে অন্য আরেকটি মডেল দেওয়া যাবে সিলভার কালার, সেম প্রযুক্তি ইনভার্টারের মধ্যে। তো এই ফ্রিজটিতে আর কিছু ইনোভেটিভ টেকনোলজি এলজি ইউজ করছে। ফার্স্ট অফ অল এখানে নর্মালে ডোর কুলিং একটা প্রযুক্তি রাখা হয়েছে, 2টা ফ্যান। এই ফ্যানগুলোর মাধ্যমে ঠান্ডা হাওয়া নর্মাল অংশে প্রবাহিত করা হবে। এটা মূলত রাখা হয়েছে, রিসার্চে দেখা গেছে যে অধিকাংশ ফ্রিজের ডিপ পোর্শনের থেকে নর্মাল পোর্শনের ডোরটা বেশি খোলা হয়, কারণ ডিপে মাছ মাংস থাকে, এটা প্রয়োজন ছাড়া আপনার বেশি খোলা হয় না। কিন্তু নর্মালে ডিফারেন্ট আইটেমের খাবার বেশি থাকে এবং প্রয়োজনে কারণে অকারণে নর্মালের ডোরটা বেশি খোলা হয়। এবং এই যে বারবার আমরা ডোরটা ওপেন করি ক্লোজ করি, এর ফলে হয় কি, যখনই আমরা ডোরটা ওপেন করি ডোরের ভিতরের ঠান্ডা হাওয়াটা বের হয়ে যায় এবং বাহিরের যে গরম হাওয়াটা এটা ভিতরে প্রবেশ করে। এর ফলে নর্মালে রাখা বিভিন্ন তরিতরকারি, শাকসবজি, ফলমূল এগুলার যে ময়েশ্চার থাকে, ময়েশ্চারটা কমে যায় এবং কালারটা সতেজতা নষ্ট হয়ে যায়, হলদে হয়ে যায় বা সবজি তরিতরকারিগুলো পচে যায়। এই জিনিসগুলো হবে না। এই ফ্রিজটাতে রাখা নর্মালে রাখা খাবারগুলো 7 দিন পর্যন্ত একদম গার্ডেন ফ্রেশ রাখবে, একদম সতেজ থাকবে। আপনার এই ফ্রিজটি ডোর বারবার খোলা এবং বন্ধ করার ফলে আপনার কুলিংয়ের কোনো ঘাটতি পড়বে না, পর্যাপ্ত কুলিং থাকবে এবং নর্মালে রাখা খাবারটা দীর্ঘক্ষণ পর্যন্ত সতেজ থাকবে। তো এই ফিচারটি আপনারা এই ইনভার্টার এই 260 লিটার ক্যাপাসিটির মডেলটিতে পাবেন। তো এছাড়া আরেকটি প্রযুক্তি এটাতে অ্যাড করা আছে, ডোর অ্যালার্ম। অনেকেই আছে যে বাসায় একটু দুষ্টুমি করে বাচ্চা থাকে বা অনেকেই আছে ফ্রিজ মনে থাকে না লাগানোর জন্য। তো যারা আছেন যে এরকম ফ্রিজ খুলে আপনার লাগাতে ভুলে যান বা বাচ্চারা খুলে রাখে দীর্ঘক্ষণ, এই ফ্রিজটিতে হচ্ছে ডোর অ্যালার্ম থাকাতে ডোরটা খোলা থাকে, এই ফ্রিজটি হতে একটি অ্যালার্ম বাজবে, যার ফলে আপনারা বুঝতে পারবেন যে ফ্রিজটি আপনার ডোরটা লাগানো হয় নাই বা ডোরটা ফাঁকা আছে। ফ্রিজটিতে আপনার যে গ্যাসটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে R600 এই গ্যাস। খাবার, মাছ মাংস, তরিতরকারিগুলো আপনার একদম ফ্রেশ থাকবে। এছাড়া এটা তো আপনার যে প্লাস্টিকটা ইউজ করা আছে এটা হচ্ছে ফুড গ্রেড ম্যাটেরিয়ালসের প্লাস্টিক। তো এই ফ্রিজটি তো আপনার ডুয়াল কুলিং দেওয়া আছে, আপনার ডিপের পোর্শনটা আলাদাভাবে আপনি কুলিং সেট আপ করতে পারবেন এবং হচ্ছে নর্মালের অংশে আলাদাভাবে আপনি কুলিংটা সেট আপ করতে পারবেন। এবং এটাতে আপনার ডিম রাখার জন্য ট্রে দেওয়া থাকবে 2টা এবং এটাতে আপনার আইস মেকার দেওয়া থাকবে। এবং এই ফ্রিজটি তো আপনার বিল্ট ইন স্ট্যাবিলাইজার করা, যেটাতে হচ্ছে যে আপনার আলাদা কোনো স্ট্যাবিলাইজার লাগাতে হবে না। এটা আপনার 100 ভোল্ট থেকে 310 ভোল্ট পর্যন্ত ভোল্টেজটাকে স্ট্যাবিলাইজ করবে। এই নর্মাল অংশে এখানে একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে, বক্সটা বড় আকারের। আপনারা যারা চাচ্ছেন যে অনেক বেশি আপনার শাকসবজি বা ফলমূল রাখেন নর্মাল অংশে, তারা এই ফ্রিজটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। নর্মালি হয় কি, আমরা এখানে তরিতরকারি রাখি, ফলমূল রাখি, এগুলাতে পর্যাপ্ত ময়েশ্চার থাকে, ময়েশ্চারগুলো শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। কিন্তু এলজির ফ্রিজে রাখা আপনার খাবার থেকে ময়েশ্চারগুলো আপনার কম নষ্ট হবে। এখানে আপনারা চাইলে ফ্রুট রাখলে ফ্রুটটাকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন, ভেজিটেবল রাখলে ভেজিটেবলটাকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এখানে একটা লক সিস্টেম দেওয়া আছে, এখানে চাবি দেওয়া থাকবে, আপনারা ফ্রিজটি চাইলে লক করে রাখতে পারবেন। এই সেম ফ্রিজটার আপনার আরেকটা কালার হবে সিলভার কালার। ঠিক আছে, আপনারা যারা চাচ্ছেন যে ফ্রিজটি ক্রয় করতে চাচ্ছেন, সিলভার কালারটার প্রাইস আমি বলে দিই। ওইটার প্রাইসটা এটা থেকে আপনার 2000 টাকা লেস হবে কালারের কারণে। আপনারা যারা চাচ্ছেন যে কালারফুল বাদে এক কালারের মধ্যে আপনারা নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন, এই সেম মডেলটার আপনার সিলভার কালার দেওয়া যাবে। তো এরপরে আমরা যেই মডেলটি দেখব এটা হচ্ছে যে একটু বড় সাইজের মধ্যে,
যারা চাচ্ছেন যে আমরা আরেকটু বড় 300 লিটারের কাছাকাছি, এটা হচ্ছে 284 লিটার। এটার মডেল নাম্বারটা হচ্ছে GLC 302 RLBB, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে 63,280 টাকা। এই সেম মডেলটার আবার এই কালারটা দেওয়া যাবে, এই যে সেম মডেলটা সিলভার কালারের মধ্যে। আপনারা যারা চাচ্ছেন এই কালারটা চাচ্ছেন, আপনারা এই কালারটাও দেওয়া যাবে এই সাইজের মধ্যে। এটা হচ্ছে 284 লিটার। সেম আগের মডেলটাতে যা যা আছে, ইনভার্টার টেকনোলজি, ডোর কুলিং টেকনোলজি, এবং হচ্ছে যে ডোর অ্যালার্ম টেকনোলজি, ঠিক আছে। আপনার ডুয়াল কুলিং সিস্টেম, এটা তো আপনার স্মার্ট ইনভার্টার কম্প্রেসর পাচ্ছেন। এটাতে আপনার 36% এনার্জি সেভিং পাচ্ছেন, লেস নয়েজ হচ্ছে এটাতে আপনার বিল্ট ইন স্ট্যাবিলাইজার পাচ্ছেন। 284 লিটার ক্যাপাসিটির মধ্যে এলজির নন ফ্রস্ট ফ্রিজটি। এটার আপনার আরেকটি কালার হবে এই যে এই কালারটি। তো এই সাইজের ভিতরে আপনার দুইটি কালার, সিলভার কালার এবং হচ্ছে যে এরকম একটি কালার পাবেন। তো এরপর আমরা যে মডেলটি দেখব, এটা হচ্ছে যে আপনার এক কালারের মধ্যে যারা নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন, এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে। তো এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 308 লিটার। এটার মডেল নাম্বারটা হচ্ছে GLC 322 RBVB। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে 69,900 টাকা। তো এটাও সেম আপনার টেকনোলজিগুলো পাচ্ছেন একটু বড় সাইজের মধ্যে। যারা চাচ্ছেন যে 300 লিটারের একটা নন ফ্রস্ট ফ্রিজ, তারা এই মডেলটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এটার এই যে উপরের অংশটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, এবং এই অংশটা হচ্ছে নর্মাল। এটা তো আপনার সেম ওই প্রযুক্তিগুলো যা যা বললাম আগে সব সেম। তো এই হচ্ছে কালারটি। যারা 300 লিটারের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন, তারা এলজির এই মডেলটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এই মডেলটির আরেকটি কালার হবে, তো এটাও 308 লিটার ক্যাপাসিটির সেম মডেলটা GLC 322 RLBB। এটা হচ্ছে সিলভার কালারটি। এটার প্রাইসটা হচ্ছে 68,070। তো এই মডেলটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এখানে দুইটি মডেল, দুইটি কালার, সেম ক্যাপাসিটি, দুইটি সেম ক্যাপাসিটি, শুধু কালারটা ডিফারেন্স। যারা 300 লিটারের আশেপাশে নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন, তারা এই দুইটা মডেল আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এটা তো সেম আপনার স্মার্ট ইনভার্টার টেকনোলজিগুলো, ডোর কুলিং, ডোর অ্যালার্ম সেম। এটারও উপরের অংশটা হচ্ছে ডিপ, এটা নর্মাল হচ্ছে নিচে। তো এই ফ্রিজগুলোর আপনার এই যে বডিটাতে আপনার দেখা গেছে যে লেদার কোটেড ইউজ করা হয়, এবং অতিরিক্ত গরম হবে না, এবং বডিটা আপনার মরিচার হাত থেকে আপনার রক্ষা করবে। তো এবার দেখাবো আরেকটু বড় সাইজের মধ্যে যারা যাচ্ছেন ফ্রিজ চাচ্ছেন এলজির নন ফ্রস্টের মধ্যে, তারা এই ফ্রিজটি চয়েসের মধ্যে রাখতে পারেন। এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 335 লিটার। এটার মডেল নাম্বারটা হচ্ছে GLR 372 RLCB, যার প্রাইস হচ্ছে 78,550। এটাও খুব সুন্দর সিলভার কালারের মধ্যে আপনার নন ফ্রস্টের মধ্যে ফ্রিজ। এটারও ডিপের অংশটা হচ্ছে উপরে আর নর্মাল অংশটা হচ্ছে নিচে। এখানেও সেম প্রযুক্তিগুলো, ডোর অ্যালার্ম, ডোর কুলিং, ইনভার্টার প্রযুক্তি সব কিছুই আছে, জাস্ট হচ্ছে ক্যাপাসিটিটা একটু বড়। তারপর আরেকটু বড় সাইজের মধ্যে যারা চাচ্ছেন যে সিলভার ছাড়া একটু ডিফারেন্ট কালারের মধ্যে আমরা ফ্রিজ চাচ্ছি, তারা এই ব্ল্যাক কালারের এলজির নন ফ্রস্ট ফ্রিজটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 360 লিটার। এটার মডেল নাম্বার হচ্ছে 2B402 RXCB। এটার এমআরপি হচ্ছে 83,500 টাকা। এটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালারের মধ্যে একদম ফুললি ব্ল্যাক করা। এটার উপরের অংশটা হচ্ছে ডিপ এবং নিচের অংশটা হচ্ছে নর্মাল। এখানে একটা পুল ট্রে দেওয়া আছে, যেটা হচ্ছে যে আপনি স্লাইড করে সামনে এনে আপনি খাবারগুলো সংরক্ষণ করতে পারবেন। এটারও আপনার ডুয়াল কুলিং সিস্টেম দেওয়া আছে, উপর নিচ আলাদা আলাদাভাবে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। ডোর কুলিং সিস্টেম দেওয়া আছে এবং ডোর অ্যালার্ম সিস্টেম দেওয়া আছে। এবং যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের মধ্যে লক সিস্টেম ফ্রিজ, তারা এই মডেলটি আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। এটা আপনার লক দেওয়া আছে, আপনারা এটাতে ফ্রিজটা লক করে রাখতে পারবেন। তো এরপরে আমরা যে মডেলটি দেখাবো, এটা হচ্ছে আরেকটু বড় সাইজের মধ্যে। যারা চাচ্ছেন যে আমরা ডিপগুলো তো অনেকটা মোটামুটি সিমিলারই দেখাইলাম, এখন যারা চাচ্ছেন যে আমরা একটু বড় সাইজের মধ্যে নন ফ্রস্টের মধ্যে, আসলে ডিপটা নর্মালের তুলনায় একটু ছোট হয়ে থাকে, যারা চাচ্ছেন যে আমরা একটু বড় ডিপ দরকার এবং নন ফ্রস্ট ফ্রিজ দরকার, তারা এই মডেলগুলো আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এই মডেলটার আপনার ক্যাপাসিটি হচ্ছে 437 লিটার। এটার মডেল নাম্বার হচ্ছে 2B432 HL। এটার এমআরপি হচ্ছে আপনার 97,430।
তো এটার আমি একটু ডিপ ফ্রিজটা দেখাই, ভিতরের অংশটা। এটা কিন্তু ডিপটা মোটামুটি অনেকটা বড়, উপরে ডিপ, এটাও ডিপ। এখানেও আপনারা রাখতে পারবেন চাইলে মাছ মাংস। আর সবচেয়ে বড় বিষয়, এখানে নর্মালি একটা চেম্বার রাখা হয়েছে, ফ্রেশ 0 জোন। এখানেও আপনারা মাছ এবং মাংসগুলো আপনারা এখানে স্টোর করতে পারবেন। এই বক্সটাতে আপনারা 5-7 কেজি 10 কেজি আপনারা মাছ মাংস রাখতে পারবেন ডিপের পাশাপাশি। এটা হচ্ছে যে আপনারা সেম প্রযুক্তি, ইনভার্টার টেকনোলজি, ডোর কুলিং টেকনোলজি এবং হচ্ছে যে ডোর অ্যালার্ম টেকনোলজি, ঠিক আছে। এটাতে আবার মাল্টি এয়ার ফ্লো সিস্টেম দেওয়া আছে, যেহেতু এটা ডিপের অংশটা অনেকটা বড়, আপনার যেই পাশেই রাখেন না কেন সমানভাবে ঠান্ডাটা সে আপনার পৌঁছে দিবে। আর এই ফ্রিজটার এই এলজির যতগুলো প্রিমিয়াম মডেল আছে তার মধ্যে এই মডেলটা একটা। এটাতে আপনার সবচেয়ে মোস্ট ইনোভেটিভ যেটা হচ্ছে যে ইউভি এলইডি ব্যবহার করা হয়েছে, আলট্রা ভায়োলেট লাইট। বাংলাদেশে হচ্ছে হাতে গোনা কয়েকটা মডেলে আপনার এই প্রযুক্তিটা রাখা হয়েছে, তার মধ্যে এই ফ্রিজটাতে রাখা হয়েছে, ডাবল ডোরে রাখা হয়েছে। একটু ছোট সাইজের মধ্যে যারা চাচ্ছেন যে একটু আপডেট টেকনোলজির মধ্যে ফ্রিজ চাচ্ছেন, তারা এই মডেলটি হতে আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এই মডেলটি কি, এটাতে আপনারা এই যে এই জিনিসটা দেখতে পারবেন, হাইজিন ফ্রেশ প্লাস। এই জিনিসটা হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ, এই যে এখানে দেখেন, এখানে 5টা ফিল্টার দেয়া আছে এবং একটা ইউভি লাইট দেয়া আছে এবং একটা এক্সক্লুসিভ ফ্যান দেয়া আছে। আপনারা এই নর্মালে হয় কি, আমরা বিভিন্ন আইটেমের খাবার রাখি, মশলা জাতীয়, শুটকি জাতীয়, বিরিয়ানি, কাঁঠাল বা বিভিন্ন আপনার স্মেলটার খাবার রাখি, এক একটা ব্র্যান্ড এক এক রকম, যার ফলে একটা ব্যাড স্মেল তৈরি হয়ে যায়, যেটা হচ্ছে অন্যান্য খাবারে মিক্সিং হয়ে খাবারের টেস্ট নষ্ট করে ফেলে। কিন্তু আপনার এই এলজির এই হাইজিন ফ্রেশ প্লাস টেকনোলজির মাধ্যমে আপনার ফ্রিজে নর্মালে রাখা যে খাবার রাখার ফলে যে ব্যাড স্মেল তৈরি হবে, এটা এক্সক্লুসিভ ফ্যানের মাধ্যমে এটা একদম রিফ্রেশ করে দিবে। এবং এটাতে 4 স্তরের পিউরিফিকেশন ফিল্টারের মাধ্যমে আপনার ফ্রিজের ভিতরে নর্মালে যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হবে, এই ব্যাকটেরিয়া, দুর্গন্ধ এবং জীবাণুটা 99.99% সে একদম ফ্রেশ করে দিবে। আপনার ফ্রিজটা যখন অন করবেন তখনই এখানে একটা লাইট জ্বলে উঠবে, আলট্রা ভায়োলেট লাইট। এই মডেলটার আরেকটা কালার হবে একটু বড় সাইজের মধ্যে, এই যে এই মডেলটি ডিফারেন্ট কালারের মধ্যে আমরা ফ্রিজ চাচ্ছি, এই মডেলটি আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। তো এটার ক্যাপাসিটি হচ্ছে 471 লিটার, যেটার মডেল নাম্বার হচ্ছে 2B520HXHL। এটার এমআরপি হচ্ছে 1,01,450। এটা হচ্ছে যে আপনার এটা পাল কালার, একটা ব্ল্যাক কালারের মধ্যে সেম আপনার কনফিগারেশন, এই সিলভার কালারটার। এটা হচ্ছে ডিপের অংশ, মাল্টি এয়ার ফ্লো সিস্টেম আছে, আপনার ডোর কুলিং সিস্টেম আছে, এখানে ডোর অ্যালার্ম সিস্টেম আছে। তারপরে হচ্ছে যে এখানে আপনার ফ্রেশ 0 জোন, আপনারা মাছ মাংসের জন্য এখানে আলাদা একটা চেম্বার পাবেন। এটা তো আপনার হাইজিন ফ্রেশ প্লাস, এটাতে এই সেম 99.99% আপনার ফ্রেশ এয়ার পাবেন এবং ইউভি এলইডি পাবেন, আলট্রা ভায়োলেট লাইটের মাধ্যমে আপনার ফ্রিজের নর্মালে রাখা খাবারটাকে 99.99% একদম ফ্রেশ করবে। একটু বড়োর মধ্যে যারা চাচ্ছেন যে ডিপ পোর্শনটা আমার বড় দরকার, আরেকটা অপশন ফেসিলিটিস আছে। এটাতে হচ্ছে যে আপনার ডিজিটাল একটা টেম্পারেচার ডিসপ্লে টেম্পারেচার আছে, টাচ প্যানেল, এখান থেকে আপনারা টেম্পারেচারগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং এটাতে আপনারা থ্যাংক ইউ একটা অপশন আছে, এটা হচ্ছে প্লে স্টোরে একটা অ্যাপস পাবেন, যেটা হচ্ছে যে এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পাবেন। এই অ্যাপসটা আপনারা ফোনে ইনস্টল করলে, আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে এবং আপনার যদি একটা স্মার্টফোন থাকে, আপনারা এই ফ্রিজটি ফোন থেকে কানেক্ট করে ফোন থেকে ফ্রিজটি কন্ট্রোল করতে পারবেন। কন্ট্রোলের মাধ্যমে কি করা যাবে, এই ফ্রিজটি হচ্ছে যে আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, এই ফ্রিজটিতে হচ্ছে যে আপনার ফিল্টারগুলো অন অফ করতে পারবেন, মানে দ্রুত কুলিং করতে পারবেন, হাইজিন ফ্রেশ ফিল্টারটা আপনারা অন অফ করতে পারবেন, ফ্রিজের মানে ডায়াগনোসিস করতে পারবেন, ফ্রিজের বডি ফিটনেস চেক করতে পারবেন। 471 লিটার নন ফ্রস্ট এলজি ব্র্যান্ডের কোরিয়ান টেকনোলজির একটি ফ্রিজ। আপনারা ডিপ অংশে এলইডি লাইট থাকবে এবং হচ্ছে যে নর্মালের অংশেও আপনার এলইডি লাইট থাকবে, দুই অংশে আপনারা এলইডি লাইটগুলো পাবেন। যে আমরা 500 লিটারের বেশি আমরা ফ্রিজ চাচ্ছি, তারা এই সিলভার কালারের মানে বৃহদাকার খুব বড় এলজির সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় এবং প্রিমিয়াম মডেল হচ্ছে এটি। এটা হচ্ছে যে বিশাল জায়গা, আপনার পুরোটা জায়গা দেখতে দিতে পারবেন। আপনার উপরের অংশটা হচ্ছে ডিপ এবং নিচের অংশটা হচ্ছে নর্মাল, সেম প্রযুক্তির মধ্যে আরেকটু বড় সাইজের মধ্যে। এটা তো আপনার ওয়াইফাই অপশন আছে, ডোর কুলিং সিস্টেম আছে, ডোর অ্যালার্ম সিস্টেম আছে, হাইজিন ফ্রেশ প্লাস ফিল্টার দেওয়া আছে।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাতে আপনার ইনভার্টার লিনিয়ার কম্প্রেসর দেওয়া আছে, লিনিয়ার কুলিং। এই লিনিয়ার কুলিংটা হবে অন্যান্য ব্র্যান্ডের কুলিং যেটা হয় কি 1°C আপনার আপ ডাউন হয়, টেম্পারেচারটা বাড়ে কমে, কিন্তু এই এলজির এই লিনিয়ার কম্প্রেসরের ফ্রিজটাতে আপনার টেম্পারেচার ফ্লাকচুয়েশন হবে 0.5°C, যার ফলে অন্যান্য ফ্রিজের তুলনায় এই ফ্রিজটাতে দীর্ঘ সময় পর্যন্ত আপনারা যে কোনো খাবার ফ্রেশনেসটা বেশি দিন পর্যন্ত বজায় থাকবে। যারা চাচ্ছেন যে আপনার ইনভার্টার এবং লিনিয়ার কম্প্রেসরের মধ্যে এলজির নন ফ্রস্ট ফ্রিজ, তারা এই মডেলটি আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 506 লিটার। এটার মডেল নাম্বারটা হচ্ছে GTM 5097PZ, যেটা এমআরপি হচ্ছে 1,25,900। যারা চাচ্ছেন যে আপনার সাইড বাই সাইড আপনারা ডাবল ডোরের মধ্যে এলজির নন ফ্রস্ট এবং ফ্রিজ চাচ্ছেন, তারা এই দুইটা মডেল আছে এখানে ডিসপ্লেতে। এটা হচ্ছে যে আপনার এলজির 674 লিটার ক্যাপাসিটির একটি ফ্রিজ। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে GS6172NS। তো এটার এমআরপি হচ্ছে 3,21,630। এক পাশ হচ্ছে ডিপ এবং এক পাশ হচ্ছে নর্মাল। ঠিক আছে, আপনারা চাইলে আলাদা আলাদা চেম্বারে আপনারা খাবারগুলো সংরক্ষণ করতে পারবেন। তো এই ফ্রিজটির বিশেষত্ব হচ্ছে যে আপনার ডোর ইনডোর ফ্রিজ বলা হয় এটাকে, যেটা হচ্ছে যে নর্মালি আমরা ফ্রিজ না খুলে ফ্রিজের ভিতরে কী কী খাবার রাখা আছে এগুলো দেখা যায় না। এই ফ্রিজটিতে হচ্ছে যে আপনি নক টুয়াইস, সি ইনসাইড, আপনারা এই ফ্রিজের গ্লাসে 2 বার নক করে আপনারা ফ্রিজের ভিতরে খাবারগুলো দেখতে পারবেন, যেটা হচ্ছে যে আপনার ফ্রিজ খুলতে হচ্ছে না, যে কোথায় কোন খাবারটা রাখা আছে আপনারা বাইরে থেকে দেখতে পারবেন। তো আপনারা চাইলে ফুল ডোরটি খুলতে পারবেন এবং এই ডোরের ভিতরে আপনার আরেকটি ডোর দেওয়া আছে, ডোর ইনডোর, যেটা হচ্ছে যে নর্মালি আপনারা পুরোটা ডোর না খুলেও ফ্রিজের ভিতরের খাবারটা বের করতে পারবেন, রাখতে পারবেন। এর ফলে মূলত বিষয়টা কি হবে, পুরোটা ডোর খুললে যে কুলিংটা বের হয় এবং এই ফ্রিজটার হাফ করলে 41% কুলিংটা কম বের হয়। এর ফলে হচ্ছে যে আপনার ফ্রিজের নর্মালে বিভিন্ন তরকারি শাকসবজি এগুলো রাখলে এগুলোতে যে ময়েশ্চারটা থাকে আপনার কুলিং ঘাটতির কারণে এগুলো আপনার নষ্ট হয়ে যায়, দ্রুত শুকিয়ে যায়। এই জিনিসগুলা আপনার হবে না। এই ফ্রিজটাতে 14 দিন পর্যন্ত আপনার যে কোনো শাকসবজি তরকারি রাখলে একদম গার্ডেন ফ্রেশ থাকবে। যে এই পাশটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে টোটালি নন ফ্রস্ট একটা ফ্রিজ। আপনার এটার বডিতে কোনো গ্যাদারিং আইস হবে না, খাবার একটার সাথে আরেকটা লেগে যাবে না। এই ফ্রিজটিতে আরেকটা অপশন আছে আপনার ওয়াটার এবং আইস ডিসপেন্সার, যেটা হচ্ছে নর্মালি আপনারা ফ্রিজার থেকে ঠান্ডা পানি পান, কিন্তু এই ফ্রিজটিতে আপনারা ঠান্ডা পানি, কিউব আইস এবং হচ্ছে ক্রাশ আইস, এই 3টা জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। পানি, শক্ত বরফ এবং কুচি আইস। এখানে আপনার একটা চেম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা 4 লিটার ক্যাপাসিটির পানি এখানে দিলে এই পানিটা আপনারা এখানে রাখবেন। এখানে রাখলে এখান থেকে এখানে আইসা সেই আইসটা তৈরি করবে, কিউব আইস, এবং এই আইসটা এখানে স্লাইড হয়ে পড়বে। এখানে একটা মেশিন দেওয়া আছে, বরফটাকে সে কুচি কুচি করবে এবং এই চেম্বারটা দিয়ে আপনারা জিনিসগুলো নিতে পারবেন। এখানে চাপ দিলে পানি পড়বে, বরফ পড়বে, কুচি আইস পড়বে। এবং এই অংশটাতে একটা ইউভি ন্যানো একটা লাইট দেওয়া আছে। এটা হচ্ছে যে এই নজলটাতে আমরা পানি নেওয়ার পরে, এটা তো বাহিরের অংশ ফ্রিজের, এখানে বিভিন্ন ধুলাবালি বা জীবাণু বা ব্যাকটেরিয়া জন্মে, এই জিনিসটাকে সে 99.9% একদম ফ্রেশ করবে, হাইজিনিক করবে জিনিসটাকে। আর প্রতিটা ফ্রিজের ভিতরের অংশটা থাকে প্লাস্টিক বডি, শুধুমাত্র এই মডেলগুলোতে আপনার মেটাল ফিনিশ দেওয়া হয়েছে। এই বডিটা পুরোটা হচ্ছে মেটালের। এই পাশটাও দেখান, এটা হচ্ছে পুরোটা মেটালের, যার ফলে হচ্ছে যে এটাতে খাবারটা আপনার লং টাইম পর্যন্ত আপনার ফ্রেশ থাকবে। এবং এই ফ্রিজটা তো আপনার হাইজিন ফ্রেশ প্লাস ফিল্টার দেওয়া আছে, যেটা হচ্ছে আলট্রাভায়োলেট লাইট এবং 5 স্তরের পিউরিফিকেশন ফিল্টারের মাধ্যমে ফ্রিজের নর্মালে রাখা খাবারটাকে 99.99% আপনার একদম ফ্রেশ করবে। এবং এই ফ্রিজটা তো আপনার ডোর অ্যালার্ম আছে, যেটা হচ্ছে যে আপনার ফ্রিজের ডোর আপনার খোলা থাকলে আপনার এখান থেকে একটা অ্যালার্ম বাজবে, যার ফলে আপনি বুঝতে পারবেন যে ফ্রিজের ডোরটি ভালো মতো ক্লোজ করা হয়নি। এবং এই ফ্রিজগুলোতে আরেকটা অপশন রাখা হয়েছে ডোর কুলিং, যেখানে দেখান এই যে ডোর কুলিং। এই ডোর কুলিংগুলো থেকে আপনার ফ্রিজের ডোর খুললে যে কুলিংটা বের হলো এবং বাইরের গরম হাওয়াটা ভিতরে প্রবেশ করলো, এই জিনিসটাকে সে ফাস্টার একটা কুলিং করে দিবে, যার ফলে আপনার টেম্পারেচারটা দ্রুত ফিল আপ হবে এবং খাবারটা লং টাইম ফ্রেশ থাকবে। স্মার্ট টেম্পারেচার কন্ট্রোল দেওয়া আছে।
এখানে আপনারা এই টেম্পারেচার কন্ট্রোলটা পাবেন। এখান থেকে আপনারা টেম্পারেচারগুলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এটা তো ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে এই থিঙ্কিউ অ্যাপস ইনস্টলের মাধ্যমে আপনারা মোবাইল থেকে ফ্রিজটি কানেক্ট করে ফ্রিজটি কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে আপ টু বটম পুরাটা হচ্ছে ডিপ এটা, আর এই পাশে আপ টু বটম পুরোটা হচ্ছে আপনার নর্মাল। আর এই যে এখানে যে ট্রেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে টেম্পার্ড গ্লাস, যেটা হচ্ছে 150 কেজি পর্যন্ত এখানে লোড দিলে আপনার জিনিসগুলা আপনার নষ্ট হবে না বা ভাঙবে না। তো এই সেম ফ্রিজটাতেও আপনার ইনভার্টার লিনিয়ার কম্প্রেসর ব্যবহার করা হয়েছে, যেটাতে হচ্ছে যে আপনার এটাতে টেম্পারেচার ফ্লাকচুয়েশন অনেক কম হওয়াতে এই ফ্রিজগুলোতে রাখা খাবারটা আপনার অন্যান্য ফ্রিজের থেকে বেশি দিন পর্যন্ত একদম সতেজ রাখবে, ফ্রেশ রাখবে। পরে আমরা আরেকটি মডেল দেখাবো, সেম আপনার 674 লিটার ক্যাপাসিটির। মডেল নাম্বার হচ্ছে GSL 6172 PZ। এটার এমআরপি হচ্ছে 2,47,230। ডাবল ডোরের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ। এটারও এই পাশটা হচ্ছে পুরোটা ডিপ, আর এই পাশটা হচ্ছে পুরোটা নর্মাল। জাস্ট হচ্ছে যে এখানে গ্লাসটা থাকবে না, এই নক যেমন এই ফ্রিজটাতে যেমন এই গ্লাসটা আছে, এই গ্লাসটা থাকবে না এই ফ্রিজটাতে। এটা হচ্ছে পুরোটা হচ্ছে একটা অংশ প্রাইস। এটা তো সেম ওয়াইফাই সিস্টেম, এটা তো ওয়াটার কিউব আইস, ক্রাশ আইস এই সিস্টেমটা থাকবে। এই ওয়াটার ট্যাঙ্কটা থাকবে, এখানে কিউব আইস তৈরি করবে, এখানে আপনারা ক্রাশ আইস তৈরি করবে, এবং এই জায়গাটা থেকে আপনারা এই জিনিসগুলা সংরক্ষণ করতে পারবেন। যারা চাচ্ছেন যে আমাদের শক্ত বরফ, কুচি আইস এবং ঠান্ডা পানির প্রয়োজন, তারা এলজির এই ইনস্টাভিউ মডেল ডাবল ডোর মডেলগুলো আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। মডেল আপনি দুইটা মডেলে একটু দূর থেকে দেখা দেন। তো এই ফ্রিজগুলো আপনারা কি মাধ্যমে নিতে পারবেন এবং ঈদের অফারগুলা কি? ফ্রিজগুলোতে ঈদ অফার চলতেছে, যেটা হচ্ছে যে কুপন ডিসকাউন্ট। নর্মালি আপনারা যদি ফুল ক্যাশ করেন এই ফ্রিজগুলো নেওয়ার ক্ষেত্রে আপনারা 100% পর্যন্ত এই ডিসকাউন্টগুলো নিতে পারবেন। ফুল ক্যাশ ছাড়া আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা কিস্তিতেও পারচেস করতে পারবেন, যেটা হচ্ছে নর্মালি যে প্রাইসটা দেওয়া থাকবে 0% ইন্টারেস্টে আপনারা 6 মাসের কিস্তি সুবিধা পাবেন। এই সেম অ্যামাউন্টটা আপনারা 6 মাসে পরিশোধ করতে পারবেন। প্রথমে একটা ডাউন পেমেন্ট প্রদান করে বাকি অ্যামাউন্টটা আপনারা 5টা কিস্তিতে 5 মাসে পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বাড়তি কোনো ইন্টারেস্ট পে করতে হবে না। এখন কথা হচ্ছে যে আমরা কি কোনো ডিসকাউন্ট পাবো না কিস্তিতে? না, আপনাদের জন্য কুপন ডিসকাউন্ট থাকছে, যেটা হচ্ছে নর্মালি আপনারা কুপন কার্ডের মাধ্যমে আপনারা 2% থেকে শুরু করে 100% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে থাকবেন। এবং যারা চাচ্ছেন যে আমাদের ক্রেডিট কার্ড আছে ব্যাংকের, তারা এই ফ্রিজগুলো ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনারা 6 মাস থেকে 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে ইএমআই সুবিধা পাবেন। এবং আপনারা চাইলে 36 মাস পর্যন্ত আপনারা ইএমআই সুবিধা নিতে পারবেন ইন্টারেস্ট সহকারে। তো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে ফ্রিজের মডেল এবং প্রাইসগুলো ধারণা নিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। তো এবার আসি এই ফ্রিজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে। এই ফ্রিজগুলোর মেইন হচ্ছে কম্প্রেসর, যেটা 10 ইয়ার্স আপনারা কোম্পানি থেকে আপনারা ফ্রি রিপ্লেসমেন্ট পাবেন। 10 ইয়ার্স পাবেন কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং 2 ইয়ার্স পাবেন পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি। এই সার্ভিসগুলো সম্পূর্ণ হোম সার্ভিস। আপনারা হটলাইনে ফোন করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো বাসায় বসে আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী ভিডিও আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, এবং ভিডিও সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।